তোমার এমন কোনো বন্ধু নেই যে তোমার কাছে বিড়ি চেয়ে খায়? তা না, কেন রে? কারণ ওদের কাছে আমি বিড়ি চেয়ে খাই। এ রনি, বলো তো দেখি, তুমি বাংলা পড়তে ভালো পারো নাকি লিখতে ভালো পারো? স্যার, আমি বাংলা খেতে ভালো পারি। এমন কি জিনিস যেটা তুমি পরীক্ষা হলে সব থেকে বেশি মিস করো? স্যার, করোনা ভাইরাস। এটা বলতো দেখি, অপারেশন থিয়েটারের রোগীকে কেন অজ্ঞান করানো হয়? কারণ রুগী যাতে অপারেশন করতে না শিখে যায়। রনি, এবার যদি তুই মাধ্যমিকে ফেল করিস তাহলে তোকে আমি মুরগি বানিয়ে দেবো। স্যার, মুরগি খেয়ে এসছি, আপনি পারলে একটু বিরিয়ানি বানান।